নমস্কার দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, অজয় ফিশিং বিডির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আবার আমি এই যে কিংফিশারে আসছি। আসার পরে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন টেলিপার্টনার যে সিপগুলো আছে এর ভিতরে ভালো মন্দ সব আইটেমই দেখাইতে বলছেন। তো এর ভিতরে বেশ কিছু আইটেম এখানে আছে, তো আমি একটা একটা করে দেখাবো। এনে বাগিনা আছে, বাগিনারে দিয়ে দেখাবো। আর বাগিনা প্রথম কথাটা আমি বলতেছি সেটা যে সিপগুলো আছে এখানের ছোটো বড়ো সাইজ যেগুলো আছে বলে দিবে, ঠিক আছে? আর যেটা অ্যাভেলেবেল পাওয়া যাবে সেটাও বলে দেবে, আর যেটা কম আছে সেটাও বলে দেবে। ওকে, টেলিপার্টনার ভিয়েতনাম এ হচ্ছে 9 ফিট, এটা 7 ফিট 8 ফিট 9 ফিট 10 ফিট অ্যাভেলেবেল আছে। 7 ফিট 8 ফিট 9 ফিট 10 ফিট না, এটা অ্যাভেলেবেল আছে। তো এইটা আপনারা এটা হাতে দাও, এটার প্রাইসটা জানিয়ে দিই। হ্যাঁ, প্রাইসটা বলে দাও। এটা 9 ফিট, এটা পড়বে হচ্ছে আপনার 1400 টাকা। এটা হচ্ছে 9 ফিট অরিজিনাল টেলিপার্টনার ভিয়েতনাম। আচ্ছা, অরিজিনাল টেলিপার্টনার ভিয়েতনাম। যাই হোক, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, ঠিক আছে? ওকে, এটা সাইড করো। হচ্ছে আপনার টেলিপার্টনার জাপানি। টেলিপার্টনার জাপানি 9 ফিট। হ্যাঁ, জাপানি 9 ফিট। এইটা 7 ফিট 6 ফিট 7 ফিট 8 ফিট 9 ফিট 10 ফিট সব সময় যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটাও অ্যাভেলেবেল সাইজ আছে, সমস্যা নেই। এটা প্রাইস কত? এটা হচ্ছে 1200 টাকা। 1200 টাকা। হচ্ছে 9 ফিট 10 ফিট। এটা 8 ফিট 7 ফিট 10 ফিট 9 ফিট অ্যাভেলেবেল আছে। এটা টেলিপার্টনার কোরিয়ান, ঠিক আছে? হ্যাঁ, এটা 8 ফিট 9 ফিট 10 ফিট অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত? এটা হচ্ছে 10 ফিট 1450। 1450 10 ফিট, ঠিক আছে? এটা হয়তো 1 ফিট করে কমলে দাম এদিক সেদিক হবে ভাই, ছোট বড় সাইজের দাম কম বেশি আছে, সমস্যা নেই। চায়নার একটা প্রোডাক্ট, মানে ভালো। এটা হচ্ছে 97% কার্বন। 97% এটা কার্বন, ঠিক আছে? এটা শুধু 10 ফিট আছে। এটা শুধু 10 ফিট আছে, নিতে পারবেন আপনারা, ঠিক আছে? আমরা চিপটা একটু মেলে দেখতেছি। ও ফাইন তো চিপটা। হ্যাঁ, সেটার প্রাইস কত? এটা হচ্ছে 1200 টাকা। 1200 টাকা। ওকে, শিওর ফিশিং ম্যাক্স প্রো, এটা হচ্ছে 8 ফিট 9 ফিট আছে। এটা হলো শিওর ফিশিং ম্যাক্স প্রো, ঠিক আছে? এটা 8 ফিট 9 ফিট আছে। এটা প্রাইস কত? এটা হচ্ছে আপনার 8 ফিট 1100 টাকা। 1100 টাকা। 9 ফিট নিলে আরেকটু বাড়বে আর কি। ওকে, সুপার টেলিপার্টনার। একটা রড হচ্ছে আপনার সুপার টেলিপার্টনার। জাপান, হ্যাঁ জাপানি। হচ্ছে 9 ফিট, হচ্ছে 9 ফিট, তারপরে হচ্ছে 10 ফিট 11 ফিট 3 সাইজের আছে। 9 ফিট হচ্ছে আপনার 1200 টাকা। 1200 টাকা। 9 ফিট 1200 টাকা, ঠিক আছে? ছোট বড় সাইজ আছে, তো কম বেশি আছে দাম। হ্যাঁ, কম বেশি আছে।
ইকাডা 10 ফিট। এটার একটা সাইজ আছে ইকাডা ইকাডা। হ্যাঁ ইকাডা, এটা 10 ফিট না? একটা সাইজ আছে। ওরে বাবা, চিকন সিপ তো সেরকম। পাটটাও ভাই দেখেন সাইজটা খুব সুন্দর। এটা 10 ফিটের সিপ, দেখেন বোঝাই যায় না। ঠিক আছে, খুব ভালো করছে। যাই হোক, এটার প্রাইস কত? এটা হচ্ছে 2300 টাকা রাখা যাবে। 2300 টাকা রাখা যাবে। এই সিপটা ভাই চিকনের ভিতরে করছে, খুবই সুন্দর একটা সিপ ভাই। এটা আমার খুব মনে ধরছে, আর খুবই স্ট্রং একটা সিপ। আচ্ছা, কিংফিশার শার্প। কিংফিশার শার্প, হ্যাঁ এটা শুধু 10 ফিটই আছে। এটা শুধু 10 ফিট আছে। হাতলটা দেখে দাও। এটা খাটো হাতল, মানে যারা খাটো হাতল ব্যবহার করতে চান তাদের জন্য এটা। ঠিক আছে, এটা 10 ফিট আছে। এটার প্রাইস কত? 1500 টাকা। 1500 টাকা, ওকে। শার্প কিংফিশার শার্প লিডার। কিংফিশার শার্প লিডার 9 ফিট। এটা শুধু 9 ফিটই আছে। এটা হলো 9 ফিট। হাতলটা দেখে দেই। হাতলটা এটা খুব সুন্দর করছে। হ্যাঁ, রিং এরিগুলো দেখে দাও। আচ্ছা, এইভাবে রাখা যাবে চাইলে হচ্ছে যখন। বাহ, এটা মানে ভেঙে রাখা যায় আর কি। ঠিক আছে, লক সিস্টেম করছে। এটা প্রাইস কত? 2350 টাকা। এটা 9 ফিট। 9 ফিট 2350 টাকা। আরেকটা ছিল হচ্ছে আপনার ডাইওয়া। ডাইওয়া 11 ফিট। ডাইওয়া 11 ফিট। এটা জি 11 ফিট। এটার প্রাইস কত? 2300 টাকা। 2300 টাকা। ছোট ধরনের মাছগুলো মারার জন্য, কাটকি নিয়ে এগুলো মারার জন্য খুবই একটা। হ্যাঁ, এটা ছোট মাছ ধরার জন্য খুবই সুন্দর একটা মজাদার, একদম হালকা সিপটা, খুব হালকা, মানে হাতে সিপ ধরার জন্য আর কি, ফাতনা দিয়ে খেলার জন্য খুব সুন্দর একটা সিপ। এটা হচ্ছে আপনার টিকার টেলি পার্টনার 10 ফিট। এটা টিকা টেলি পার্টনার। এইটা দিয়ে হচ্ছে আপনার লং থ্রু তো অনায়াসে খেলবেন, লাড্ডু খেলতে পারবেন না এসে, কোনো সমস্যা নাই। এটাতে লাড্ডু খেলতে পারবেন ভাই, খুব মজবুত একটা শিপ। এটার প্রাইস কত? এটা 2600 টাকা। দেখেন ভাই, এটা হাতলটাও খুব সুন্দর করছে। লং থ্রুর জন্য হাতল একটু বড় লাগে। হ্যাঁ, লং থ্রুর জন্য এটা, আর লাড্ডু খেলার জন্য এটা করছে, খুব মজবুত একটা শিপ। 2600 টাকা পড়বে এটা। তারপর আলেপ সাপেক্ষে হয়তো কিছু কম বেশি হবে। ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, টিকার কমবার্ট 10 ফিট। টিকা কমবার্ট। এটা হচ্ছে 10 ফিট। এটাতে লাড্ডু খেলা যাবে। এটা তো আপনারা লাড্ডু খেলতে পারবেন। হাতলটাও লম্বা করছে বা খুব মজবুত করছে, আর স্টাইলটা খুব সুন্দর, দারুণ। তো এটার প্রাইস কত? এটা পড়বে হচ্ছে 3100 টাকা। 3100 টাকা। তো আলেপ সাপেক্ষে কিছু কম বেশি হবে না এটা? হ্যাঁ, এটা আসলে কম বেশি আপনার। এটা কি ছোট বড় আছে সিপ? এটা আপাতত হচ্ছে 10 ফিট। আপাতত 10 ফিট আছে। রানিং আছে, মাল আসবে যাবে 9 ফিট 10 ফিট পাবেন। আচ্ছা, তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, দোকানটা কোথায় আছে? এটা হচ্ছে মির্জাপুর ঠান্ডু মার্কেট, আফসারউদ্দিন ঠান্ডু মার্কেট। দোকান নাম হচ্ছে কিংফিশার। আপনি যদি মির্জাপুর বাইপাস দিয়ে আসেন তাহলে দক্ষিণ দিকে আইসা কাঁচা বাজারের গলি আছে, গলিতে ঢুকলে আমাদের সাইনবোর্ড দেখা যায়। আর যদি হচ্ছে পুরান স্ট্যান্ড থেকে আসেন তাহলে হচ্ছে পুরান স্ট্যান্ড থেকে এক রিক্সা বা পায়ে হেঁটে আসলে হচ্ছে আপনার মন্দির আছে, মন্দিরের পাশেই আসলে সাইনবোর্ড বাইরে দেখতে পারবেন। আর মার্কেটের নাম হচ্ছে আফসারউদ্দিন ঠান্ডু মার্কেট, কাকলি মোড়, মির্জাপুর বাজার, টাঙ্গাইল।
তো আপনারা অ্যাড্রেসটা শুনতে পেলেন, কারণ অনেকে অ্যাড্রেসটা আমার জিজ্ঞান ফোন করলে। আর অ্যাড্রেসের বিবরণ বলতে আমি কিন্তু ঠান্ডা মার্কেটের যে ব্যানারটা আছে, যে সাইনবোর্ডটা আছে, ওটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ফার্স্টেও দেখাইছি এবং কি লাস্টেও আমি কিছুটা দেখিয়ে দিব। অবশ্যই আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে আর নাম্বার দেওয়া আছে, দোকানের নাম্বারও দেওয়া আছে কিংফিশারের, আপনারা সরাসরি দোকানের নাম্বারও যোগাযোগ করতে পারবেন। আর অজয় ফিশিং নামে একটা নাম্বার দেওয়া আছে, দেখেন স্ক্রিনে, ওই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, অনেকেই টেলিপার্টনার শিপগুলো নিয়ে ভিডিও করতে বলতেছেন, এর জন্য টেলিপার্টনার এখন হচ্ছে দুই কোয়ালিটি হয়ে গেছে। একটা হচ্ছে অরিজিনাল টেলিপার্টনার, একটা হচ্ছে চকবাজারের টেলিপার্টনার। দুইটার কিন্তু দুই রকম হবে। যে যেখান থেকে নেবেন যাচাই করে ভালো হবে দেখে তারপরে নেবেন। কারণ আপনার চকবাজারের যে মালগুলো আছে ওইগুলো হচ্ছে অনেক কমে তারা ছাইড়া দেয়, কারণ তাদের কিনা কম পড়ে, আর হচ্ছে জিনিস হচ্ছে 2 নম্বর, মানে অরিজিনাল জিনিসটা না। আমরা ডিরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে মাল আনি। আমাদের জিনিস যাই আছে আমাদের কাছে সবই অরিজিনাল জিনিস, আমরা কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করি না। আমাদের যেগুলো আছে সবগুলো স্ক্যানার আছে। এখন তো স্মার্টফোনের যুগ, যে কোনো সময় আপনি স্ক্যান করে এর ফুল ডিটেলস বের করে দিতে পারবেন। আপনার টিকার মেশিনগুলো আছে, টিকার যে রিলস আছে অনেকগুলো, কিংফিশারের রিল আছে, এই টু জেড মিলে কম বেশি সবই আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ লং ভিডিও আপনারা দেখতে অনেক সময় বিব্রত বোধ মনে করেন। এর জন্য আজকে শুধু সিপের মানে যে টেলিপার্টনার যে সিপগুলো হয় আর কি, অ্যান্টিনা সিপ যারা বলে আর কি, এর ভিতরে একটা ভিডিও দিলাম। তো পরবর্তীতে এসে আমরা সামনে মেশিনে কাতলের সিজন আসতেছে, আমাদের কাছে ছাতু অনেক কোয়ালিটির ছাতু আছে, মানে কাতল ধরার জন্য, লাড্ডু খেলার জন্য যাবতীয় যা যা লাগে এ টু জেড সবই আছে। যখন আসবেন তখনই পাবেন। আমাদের সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা সবসময় শেয়ার। তাছাড়াও যদি কারো কোনো সময় দরকার হয়, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় দোকান পাবেন। তার মানে ব্যাগনা যা বললো যে আপনার সকাল 8টার থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকবেই কন্টিনিউ। তারপরেও যদি আপনারা দেখা যায় যে 9টা 10টার দিকে এসে ফোন করলে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই এসে মালামাল দিয়ে যাবে, যদি দোকান বন্ধও থাকে। ঠিক আছে, তো যাই হোক, খুব সুন্দর একটা কথা বলছে। আর এখানে দেখেন আপনাদের অনেক কিন্তু মেশিন আছে, মেশিনের ভিডিও দেওয়া হয় নাই, মেশিনের ভিডিওটা পরবর্তীতে পাবেন অবশ্যই। এর পরের স্টেপে মেশিনের ভিডিও পাবেন। এবং কি অনেকেই বড়শির কথা বলতেছেন, কাতলা মাছ মারার জন্য যে বড়শিগুলো হয়, এবং কি বাধা এই ধরনের A to Z বড়শি দিয়ে ভিডিও অবশ্যই পাবেন। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত রাখতেছি। ব্যাগনা ভালো থাকো, সুস্থ থাকো। আবার কিছু একটা বলবা কিনা? সবার প্রতি একটা দোয়া, উদ্দেশ্যে দোয়া রইল। আশা করি সবাই মাছ মারক। এখন যে সিস্টেম শুরু হয়েছে শর্ট মেশিনের জন্য, দেখা যাচ্ছে আমাদের মতো শিকারির ওই রকম মাছ মারা হচ্ছে না, কারণ শর্ট এমন ভাবে বাইরে গেছে, এটার আইনি কোনো ব্যবস্থা নিতেছে না। শীঘ্রই হবে আশা করি, কারণ এর জন্য আমাদের শিকারীদের পুরোপুরি মাছ মারার সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে। কারণ হচ্ছে যে জায়গাটা শর্ট দিতে আছে, আর শর্ট মেশিন যারা ব্যবহার করতেছে তারা 2-1 জন না, শত শত মানুষ ব্যবহার করতেছে। যে জায়গা দিয়ে শর্ট গুলা দিতে আছে ওই জায়গাতে আমরা পরবর্তী মাছ পাইতেছি। একদিন যদি এক স্পটে 2টা মাছ মরলো, ওইটা ওরা খোঁজ খবর রেখে রাত্রে যায় শর্ট দেয়, পরের দিন ওই স্পটে কোনো মাছ নাই। এরকম চলতেছে। আমরা আইনের আশা করতেছি যে যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, এখন দেখা যাক কি হয়। আশা করি অতি শীঘ্রই শর্ট মেশিন গুলা বন্ধ হবে। তো এটা করাটাই উচিত, কারণ যারা আমরা শৌখিন শিকারী আছি, মৎস্য শিকারী, তাদের জন্য অ্যাকচুয়ালি সমস্যা হচ্ছে, কারণ নদীতে বড় বড় নদীতে এখন শর্ট চলতেছে, এবং নদী না, খালে বিলে পর্যন্ত শর্ট চলে আসছে সব জায়গায়। মানে এটা সবাই যদি একটু উদ্যোগ না নেন তাহলে এটা সম্ভব না ভাই। তো আশা করবো এটা যে ব্যাগনা যে কথাটা তুলছে, তা আপনারা সবাই একটু তার পাশে থেকে অবশ্যই একটু যোগাযোগ করার ব্যবস্থা করুন। যারা আইনের মাধ্যমে, যারা আইনগত লোক আছেন, আইনের চলেন আর কি, আওতায় চলেন, তাদেরকে বলতেছি তারা অবশ্যই একটু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন যে এই শর্টের বিষয়টা নিয়ে। ঠিক আছে, এটা কিন্তু নদীতে সামনে সিজন আসতেছে, কাতলের সবার দাওয়াত রইল। কয়েকটা পয়েন্ট আছে যে জায়গায় হচ্ছে বিশাল বড় বড় কাতল, রুই এগুলো ধরা পড়ে। বোয়ালের সিজনের সামনে আসতেছে, আশা করি সবাই আসবেন, সবার দাওয়াত রইল। তো যাই হোক, আজকে এ পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, বাই। দেখ না, ঠিক আছে।